সালাম আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ভিডিওতে আমরা যেই মিউজিকগুলো ব্যবহার করে থাকি সেই মিউজিকগুলো আমরা কোথা থেকে পাবো। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই মিমিজগুলা আপনারা একটু খেয়াল করুন। এই মিউজিকগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করব অথবা কোথায় পাবো। তো আজকে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, এবং যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারের স্ক্রিনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা টাইপ করব মাই ইনস্ট্যান্স টাইপ করে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর সর্বপ্রথম যে অ্যাপসটি আসবে, এখানে মাই ইনস্ট্যান্স যে অ্যাপসটি আসবে এই অ্যাপসটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন হাজার হাজার অনেক মিউজিক এখানে আপনারা পেয়ে যাবেন। মিউজিক, যেমন ধরুন ফা, এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো মিউজিক, স্যাড মিউজিক, ফানি মিউজিক, যে কোনো মিউজিক এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখুন এভেলেবেল অনেক মিউজিক এখানে এভেলেবেল আছে, অনেক মিউজিক। আপনি কোন মিউজিকটা আপনি চান অনেক মিউজিক। ধরুন আপনি এই মিউজিকটি ডাউনলোড করবেন, তো সেক্ষেত্রে কিভাবে ডাউনলোড করবেন? আপনি এই লেখাটায় ক্লিক করবেন, এখানে যে লেখাটি আছে সেই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে একটু স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন ডাউনলোড MP3, এইখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন উপরে ফাইল ডাউনলোডেড, আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ আপনি এই মিউজিকটি ডাউনলোড করে নিয়েছেন। এবং আপনাকে আরেকটা জিনিস দেখ, এবং আপনি আপনার পছন্দ মতো মিউজিক আপনি কিভাবে সিলেক্ট করবেন। ওরে এখানে দেখতে পাবেন থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্যাটাগরিসে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে এটা লিস্ট পেয়ে যাবেন। এই লিস্ট অনুযায়ী আপনার যেই ক্যাটাগরিসের সাউন্ড ইফেক্টের দরকার সেই সাউন্ড ইফেক্টটি আপনি সিলেক্ট করতে পারবেন। তো কারা কারা এই সিস্টেমটি এখনো জানেন না, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে রাখবেন, এবং পরবর্তী কোন বিষয়টি নিয়ে আপনারা আলোচনা করতে চান অর্থাৎ আপনারা জানতে চান সেটি কমেন্ট বক্সে লিখে রাখবেন। ধন্যবাদ সবাইকে।